दीपाली दास झारसुगुड़ा उपजिलापाल ऑफिस रे दीपाली निजर प्रार्थीपत्र दाखल करिसेंती तबे वरिष्ठ नेता माने हेवीवेट नेता माने उपस्थित थिले आज जेबडी बाप रे दीपाली आशीर्वाद नैथिले पटवारा रे आसीथिले दीपाली झारसुगुड़ा रे विस्तार रैली करिथिले एवं कहिथिले कि मुख्यमंत्री को गौरवान्वित करबा को जो प्रतिश्रुति दैछि सेति पई मां को साहस मागिछन्ती दीपाली काईकिरा मंदिर रे पूजा अर्चना करिथिले मा पाटनेश्वरी श्री गणेश महादेव को दर्शन करि आशीर्वाद नैछन्ती बिजेडी प्रार्थी दीपाली दास सेति सहित बापां को ना रखिबा को शक्ति सद्बुद्धि मागिछन्ती बोली दीपाली कहिथिले तबे बापां को परि झारसुगुड़ा वासिंग को पई किछि करिबार आशा रखिथिबा कहिछन्ती तबे स्वर्गत नवकिशोर दास चाहुथिले दीपाली राजनीति को आसंतु बोली दीपाली को जीवन रो बड़ दिन आरंभ होइथिबा बळे बापा नाहांती बोली कहि भाववीहळ होइ पडिथिले किंतु से भांगी जिबेनी बरं आहुरी शक्तिशाली हेबे विकास रो प्रसंग नै लोकों को पाखो को जिबी महिला को विकास आग को नै मुख्यमंत्री को मार्गदर्शन रे काम करबी बोली दीपाली कहिछन्ती यार भितरे मनमोहन स्कूल एक विराट शोभायात्रा रे बाहरी शहर देई उपजिलापाल को कार्यालय रे निजर प्रार्थी पत्र दाखल करिछन्ती दीपाली दास सांगठनिक संपादक प्रणव प्रकाश दास पर्यवेक्षक प्रसन्न आचार्य देवी प्रसाद मिश्र शारदा प्रसाद नायक एथिरे सामिल होइथिले एथिसहित मंत्री निरंजन पुजारी अरुण साहू टुकुनी साहू रीता साहू प्रताप जेना प्रताप देव पद्मना बेहरा स्नेहांगिनी चुरिया पुष्पेन्द्र सिंह सहित दलय कर्मी नेता शोभायात्रा रे सामिल होइथिले हजार हजार संख्या रे कर्मी सामिल होइथिले शोभायात्रा रे जितेंद्र आम सहित जोड़ी होइछन्ती जितेंद्र देखिबा कि प्रार्थी पत्र दाखल करिछन्ती नामांकन भरिछन्ती बिजेडी प्रार्थी दीपाली दास वर्तमान अपडेट कोन रहिछि कोन्तु देखु कि समय पूर्व आप चित्र देखु जी प्रार्थी अच्छा दीपाली दास से एवं नामांकन दाखल कर सारापर एवं उपजिला कार्यालय बाहर को जाऊँ सहित अच्छा स्नेहांगिनी चुरिया आपण परिवेश को देखु ये उपजिला कार्यालय रोचे से परिवेश को देखु कभी भाव में यी विपुल जनसमागम विजु जनता दल जो कर्मी मैंने अच्छा कौन कमी खचाखच भर्ती अच्छी ठेला पेला गोटे भी लग रही आम जदि कह कौन केमी भिड़ देखा मिलूँ आम प्रतिक्रिया नाप चेष्टा करवा टे आम जी अच्छा दीपाली दास को आम प्रतिक्रिया ना टे प्रार्थी पत्र दाखल कर आज बहुत खुशी दिन जो परी भाव लोक मैंने आज जनसमर्थन देखे मो प्रति आशीर्वाद देती मो बापा मन पकड़ मो बहुत बड़ दिन आज मानव मुख्यमंत्री को आशीर्वाद मार्गदर्शन में अन्य विजु जनता दल वरिष्ठ नेतृमंडली मार्गदर्शन में आग को जी बोली आशा रखी देखु जिते बापा बंची से मो सहित सब गोटे परछाई भाया रोते आज जिते मो बापा नहांती मन दुख अच्छी आज सका भाविली बापा नथिले आज बहुत खुशी था किंतु अवर्तमान में मो भाई मो सहित बापा भाया ठिया मो पूरा परिवार एवं स्नेहांगिनी मैडम अच्छा मो सहित मो बापा भली और विजु जनता दल अन्य नेतृमंडली आशीर्वाद माननीय मुख्यमंत्री का आशीर्वाद और समस्त मार्गदर्शन में रही तो आशा रही आगामी दिन में भी बहुत विजय लाभ कर जनसमागम देखा मिलू जो भाव में लोक मितर भिड़ देखा मिलू दृश्य दृश्य इमाजिन जापे जो कौली भाव में ये जनसमागम होता है दीपाली आम जहाँ प्रतिक्रिया नौलू जेहेतु से प्रथम थर प्रत्यक्ष निर्वाचन में अवतीर्ण होती जिते भी निर्वाचन हो सब बापा सहित रोते आज जो अनुभूति से बखाणुते आप सीधा सड़क प्रतिक्रिया शुणुते आम जब कह जो उपजिला कार्यालय परिसर रही आप चित्र को देखु कौन भाव में ये जनसमागम रही भिड़ देखा मिलूला गोटे प्रकार उत्साह देखा मिलूला विजु जनता दल कर्मी मैंने समस्त उत्साहित थे जो उपजिला कार्यालय ता चित्र आप देखते भिजुआल देखु आम टी स्क्रीन में देखा न्यूज 18 टी स्क्रीन में कौन भाव में लोक मैंने भिड़ जमई भिड़ जमई खरा को खातिर नक समस्ते सामिल होते जो नामांकन दाखल प्रक्रिय दीपाली जहाँ प्रतिक्रिया रखी जे तर गोटे आज जो अनुभूति गोटे स्मरणीय रही जहाँ भी दुख लगुच गोटे भाव विवल परिवेश सृष्टि से गोटे इमोशनल हो जाते कहीं जो भाव में आज से नामांकन दाखल करपा नहांती बापा अवर्तमान अवर्तमान उपनिर्वाचन होनिर्वाचन
বিজু জনতা দল পক্ষর প্রার্থী দীপালী দাস নামাঙ্কন দাখল করেছেন এবে দাখল করে সারা পরে সে তাঁর প্রতিক্রিয়া রাখুলে আমি তাঁর প্রতিক্রিয়া শুণুলে এবং এই যে ভিড় দেখুম আপনার ভিজুয়াল মাধ্যমে দেখিপারে কোভাবে ভাবে এটি ভিড় জমি রয়েছে লোক ভিড় খচাখচ পুরা ভর্তি হয়ে রয়েছে সমস্তে গোটে প্রকার উৎসাহিত অনেক খরা খাতির নকি এই নামাঙ্কন দাখল প্রক্রিয়ার সামিল হয়েছিল নিশ্চিত ভাবে দেখবে কি নামাঙ্কন পত্র দাখল করেছেন বিজেডি প্রার্থী দীপালী দাস এবং ইয়ার ভিতরে কিভাবে ভাবে উৎসাহ জিতেন্দ্রীয় আমি দেখুল কিভাবে ভাবে দলীয় নেতা কথা কুহতু অনেক হেভিওয়েট নেতা সামিল হয়েছেন এবং হাজার হাজার কর্মী আমি কইপার কি যেতবে বিজেডি গোটে শক্তি প্রদর্শন করেছে আজ হ্যাঁ নিশ্চিত ভাবে আমি কইপার এটা যে বিজু জনতা দল আজ গোটে শক্তি প্রদর্শন করেছি কিন্তু হাজার হাজার কর্মী এবং হেভিওয়েট গহণরে আজ নামাঙ্কন দাখল করেছেন বিজু জনতা দলর যে প্রার্থী অনেক দীপালী দাস এবং এহা গোটে যেটা কি আমি প্রতিক্রিয়া নুলু প্রতাপ জেনাঙ্কর বি প্রতিক্রিয়া নুলু সে বি কহা হিসাবে যে বিগত দিনের ব্রজরাজনগর উপনির্বাচনরে ব্রজরাজনগর নির্বাচন মণ্ডলীর উপনির্বাচন হয়েছিল এবং সেটি মধ্যে দল গোটে বড় ব্যবধানের বাজিমাত করেছিল কিন্তু এই ঝাড়সুগুড়া উপনির্বাচন ভাবে উৎসাহ রয়েছে কোভাবে ভাবে ক্রেজ রয়েছে তিন দল দেখবে কি বিজেডি বিজেপি কংগ্রেস তিন দল নামাঙ্কন ভরি সারি আগক আরম্ভ হয়ে গেল বর্তমান অসল লড়াই কইপার হ্যাঁ নিশ্চিত ভাবে কিনা তিন প্রমুখ দল যে অনেক বিজেডি বিজেপি কংগ্রেস তিনজন যাক তাঁর নামাঙ্কন দাখল করে সারে এবং আগকু এবে প্রচার প্রসার আরম্ভ করবে তিন রাজনৈতিক প্রমুখ দল এবং এবে আমি কইপার তিনজন নবাগত তিনজন যে নবাগত রয়েছেন তিনজন নবাগত ভিতরে এবে কড়া ফাইট দেখা মিলব কড়া টক্কর দেখা মিলব এবং এবে গ্রাউন্ডে সবু হেভিওয়েট তিন দলর হেভিওয়েট মানে বিভিন্ন ব্লক পঞ্চায়েত এবং ওয়ার্ড গুড়িকে দেখা মিলব এবং সমস্ত যে ভোটর কথা কোথাও ভোটর মানক পাখু যাবে ভোটর মানক সাঙ্গে মিশিবে ভোটর মানক পাখু যাই বিভিন্ন প্রসঙ্গকে নেইকি এবে তাঁকু ভোট ভিক্ষা মধ্যে করবে নিশ্চিত ভাবে গোটে পটে দেখবা কি আমি দেখিলু তিন পূর্ব বিজেপি এবং কংগ্রেস প্রার্থী যেতবে নামাঙ্কন ভরিলে কিন্তু আজ বিজেডি প্রার্থী দীপালী যেতবে নামাঙ্কন ভরিবাকু যাইছন্তি এ হচ্ছে সে দৃশ্য কিভাবে ভাবে নির্বাচন মণ্ডলীর অনেক অঞ্চল হাজার হাজার সংখ্যার কর্মী মানে আসিছন্তি গোটে পটে দুর্নীতি ভ্রষ্টাচার নব দাস হত্যা মামলাকে প্রসঙ্গ করে বিজেডি কু ঘেরিব বলে যোজনা করেছে বিজেপি এবং গ্যার ভিতরে আপনার দেখুন বিজেডি মহিলা কার্ড সহিত অনুকম্প ভোট আদি ঝারসুগুড়ার বাজিমাত করব বলে যোজনা করেছে আমি কইপার কি সবু দলর স্ট্রাটেজি বর্তমান দেখবে কি রণনীতি ভিন্ন ভিন্ন করেছেন এবং লোক পাখু যাবে এবং আজির এই যে বিশাল শোভাযাত্রা কিন্তু না জনসমুদ্র রাস্তার যেমন চকা জাম হয়ে যাই আপনি কোন গ্রাউন্ডে সব আলোচনা করা যাচ্ছে নিশ্চিত ভাবে জিতেন্দ্র যেমন আমি আলোচনা করছি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি দীপালী নামাঙ্কন দাখল করে সারি নামাঙ্কন করেছেন দীপালী দাস এবং বিশাল শোভাযাত্রায় যাই দীপালী নামাঙ্কন পূর্ব মা পাটনেশ্বরী শ্রী গণেশ মহাদেব দর্শন করে আশীর্বাদ নিয়ে বিজেডি প্রার্থী দীপালী দাস এবং কে বাপাঙ্কর যে স্বপ্ন রয়েছে তাকে পূরণ করবে তা সহ মুখ্যমন্ত্রী গৌরবান্বিত করা যে প্রতিশ্রুতি দিয়েছি সে তাহলে পূরণ করবু মো বাপা না কিন্তু মো ভাই মো পরিবার লোক মো বাপাঙ্ক ভাই ঠিয়া হয়েছেন এবং বিশেষ করি বিজু জনতা দলর যে বরিষ্ঠ নেতা মানে রয়েছেন নেত্রী মানে রয়েছেন সে প্রশংসা করেছেন কিন্তু না যে বিশাল শোভাযাত্রা ইয়ে এভাবে বিশাল শোভাযাত্রা আপনার দেখুন যেভাবে যে কথা কুহযাচ্ছি কি আমি দেখিল অন্য রাজনৈতিক দলর শোভাযাত্রা কিন্তু আজ বিজেডির শোভাযাত্রা আমি কইপার ইয়ে শক্তি প্রদর্শন করেছি বিজেডি নামাঙ্কন বেড়ে হাজার হাজার সংখ্যায় কর্মী নেতা মানে সামিল হয়েছিল হেভিওয়েট নেতা মানে সামিল হয়েছিল এবং যেহেতু দীপালী কিন্তু দীপালী জীবন বড় দিন আরম্ভ হয়েছে কিন্তু বাপা না কই ভাববিহ্বল মধ্যে হয়ে পড়েছিল সে কইলে ভাঙ্গি পড়বে না কিন্তু আহরি শক্তিশালী হবে বিকাশর প্রসঙ্গ বিকাশ রহব মুখ্য মুদা বিকাশ প্রসঙ্গকে নিয়ে লোক পাখু যাবি তা সহ মহিলা বিকাশকে আগক নিয়ে মুখ্যমন্ত্রী মার্গদর্শনরে কাম করবে বলে দীপালী কিন্তু যে অধুরা কাম রয়েছে তাকে পূরণ করবে বলে দীপালী কিন্তু এখন দলীয় নেতা ভিতরে কর্মী ভিতরে কেতে উৎসাহ রয়েছে তাহলে স্পষ্ট ভাবে বারি হয়ে পড়ুছে বিশাল শোভাযাত্রা যে বিশাল শোভাযাত্রা দেখবা কি কিছু বাট অতিক্রম করা ঘণ্টা ঘণ্টা সময় লাগি এতে আপনার অনুমান করতু কি প্রকার উৎসাহ রয়েছে কর্মী ভিতরে কি প্রকার উৎকণ্ঠা রয়েছে আমি কইপার তিন
তিনি দল পক্ষে যেতবে স্ট্রাটেজি প্রস্তুত করা যাই রণনীতি প্রস্তুত করা যাই তিন দল অঙ্ক কষুঁচ ইয়ার ভিতরে আজি ঠার অস্ত্র লড়াই আরম্ভ হয়ে গলা কাইকি না সমস্ত দেখবে কি নামাঙ্কন পত্র দাখল করেদেলে এবং ঝারসুগুড়া উপনির্বাচন নেই রাজনৈতিক তাঁতি নির্বাচনী তাঁতি একদম দেখবা কি সরগরম হয়েছি এবং এই সরগরম দেখবা কি প্রচার আহরি জোরদার হব আগু কাইকি না তিন দল সমস্ত রণনীতি প্রস্তুত করছেন গোটেপটে বিজেপি যে মুখ্য প্রসঙ্গ করব প্রদূষণ কথা কুহতু দুর্নীতি ভ্রষ্টাচার নবদা সত্য মামলা প্রসঙ্গ করে বিজেডি ঘেরব বলে বিজেপি যোজনা করেছি ইয়ার ভিতরে আমি দেখুল দীপাড়ি দাস পূর্ব অনেক কার্যক্রমে সামিল হলে বিভিন্ন স্থান বুলি নির্বাচনী প্রচার করুলে মহিলা কার্ড সহ অনুকম্পা ভোট হাতে ঝারসুগুড়ার বিজেডি বাজিমাত করব বলে দল যোজনা করেছি তা সহ যেভাবে ভাবে অনুকম্পা গোটে বড় ফ্যাক্টর হয়ে পড়ে এবং অন্যপটে তিন নবাগত আমি দেখিলু এথরক তিন নবাগতঙ্ক ভিতরে এক রোচক লড়াই হওয়াকু যাচ্ছি কাইকি না তিন জন হচ্ছেন নবাগত এবং তিন নবাগতঙ্ক ভিতরে তিন নূয়া মুহকু এথর দেখবাকু পাইবে ঝারসুগুড়াবাসী কিন্তু আজর এই রালি অনেক কিছু স্পষ্ট করুছি অনেক কাইকি না অনেক কিছু ইন্ডিকেশন দেউছি অনেক কিছু সংকেত দেউছি কইপারিবা বিশাল রালি এই যে রাজনৈতিক আরোপ প্রত্যারোপ ভিতরে কিন্তু আজ সমস্তে দেখবা কি দলর তিন দলর সমস্তে আজ শেষ হয়েছি নামাঙ্কন পর্ব কাইকি না সমস্ত নামাঙ্কন পত্র দাখল করেছেন প্রথমে কংগ্রেস প্রার্থী তরুণ পাণ্ডা নামাঙ্কন ভরিলে পরবর্তী সময় টঙ্কধর ত্রিপাঠী ভারতীয় জনতা পার্টির প্রার্থী সে গতকাল নামাঙ্কন ভরিছেন আজ 18 তারিখে যে কথা কুহযাউতলা কি দীপাড়ি দাস করবে দীপাড়ি দাস করে সারিছেন কিছু সময় পূর্ব দলর বরিষ্ঠ নেতাঙ্ক উপস্থিতিতে হেভিওয়েট নেতাঙ্ক উপস্থিতিতে নামাঙ্কন যে পর্ব আরম্ভ হয়েছিল আমি কইপারিবা ঝারসুগুড়া লড়াই পাই নামাঙ্কন পর্ব শেষ হয়েছি এথর অসল লড়াই আরম্ভ হয়েছিল এবং গ্রাউন্ডে সমস্তে জোরদার প্রচার করবে বিভিন্ন প্রসঙ্গকে নিয়ে সমস্ত দেখবা কি জোরদার দেখবা কি লড়াই হব কিন্তু নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করুবা তিন দল নিজের রণনীতি প্রস্তুত করে সারিছেন কিন্তু ঝারসুগুড়ার পার্টি মাটিকে নিয়ে মধ্যে তমাম চর্চা হুয়ে পার্টি আগ না মাটি আগ ইয়ার ভিতরে ঝারসুগুড়ার লড়াইরে পার্টি মাটি এই চর্চা মধ্যে উঠিপারে কিন্তু বাহার জেলার বিজেপি বিজেডি প্রার্থী যে কথা কংগ্রেস পূর্বর কহিল অন্যপটে দেখবা কি ঝারসুগুড়ার বিকাশ কার্ড মধ্যে খেলুছি শাসক দল বিজেপির মুখ্য মুদা নব দাস হত্যা এবং আইন শৃঙ্খলা অন্যপটে বিকাশ কার্ড খেলুছি শাসক দল এবং কংগ্রেস কথা কুচি কি মাটি নেই চর্চা পার্টি পছ মাটি হচ্ছে আগ এই তমাম এ সব প্রসঙ্গ এথর দেখবা কি প্রচার বেশ সরগরম রহব গোটেপটে 40 ডিগ্রি অধিক তাপমাত্রা রয়েছে কিন্তু তাপমাত্রা কু পছ করে রাজনৈতিক তাঁতি একদম সরগরম রয়েছে এবং তিন দল নিজের রণনীতি সহ আগক বড়ুচার ইয়ার ভিতরে আমি দেখিলু কি যেভাবে ভাবে বিশাল রালি কু নেই তমাম চর্চা হচ্ছে অনেক কিছু সংকেত দেউছি কিভাবে ভাবে নব দাস অনেক লোকপ্রিয় নেতা লে তাঙ্কু লোকমানে কেতে ভাল পাউলে এবং এভাবে প্রতিফলন আজ মধ্যে দেখবা মিছে দীপাড়ি ক্ষেত্রে আমি দেখিলু দীপাড়ি যেতবে যাওলে বিশাল শোভাযাত্রার লোকমানে হাতরে তাঙ্ক বেকরে ফুলমাল মধ্যে কড়াই দেউলে তা সহ বাপাঙ্কর যেমতি লোকপ্রিয়তা লা তাঙ্ক ঝিও দীপাড়ি প্রতি মধ্যে সেমতি লোকপ্রিয়তা সেমতি বি অতুট রয়েছে তা স্পষ্ট ভাবে বারি হয়ে পড়ুলা বিশাল রালি এ জনসমাগম এ জনসমুদ্রু স্পষ্ট ভাবে বারি হয়ে পড়ুলা কি যেভাবে ভাবে নব দাস যেভাবে লোকপ্রিয় নেতা লে নব দাস না হি যথেষ্ট ঝারসুগুড়া এবং সে অনেক কিছু করেছেন তাঁক ঝিঅঙ্ প্রতি সেভাবে হি লা এবং বিশেষ করি যে সহানুভূতি কথা কুচি অনুকম্পা কথা আসুচি তো তাহা মধ্যে সবুঠারু তাঁক বেশ গুরুত্বপূর্ণ কিভাবে লোক ভাল পাইবা লা কর্মী ভাল পাইবা বিভিন্ন নির্বাচন দেখবে এই নির্বাচন মন্ডলীর বিভিন্ন ব্লক্রু হাজার হাজার কর্মী মানে একাঠি হয়েছিল কেবল মহিলা বা দেখুন মহিলা ভিতরে কেতে উৎসাহ হয়েছিল অনেক মহিলা কর্মী মধ্যে একজুট হয়েছিল পুরুষঙ্ সহ ইয়ার ভিতরে আমি দেখুল স্নেহাঙ্গিনী ছুরিয়া রীতা সাহু অলকা মহান্তি তাঁক সহ বিশাল শোভাযাত্রার নামাঙ্কন ভরিছেন দীপাড়ি।